হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমি বরাবরের মতোই আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব হচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে। সো কুমিল্লায় যতগুলো ঐতিহ্য এবং পর্যটক কেন্দ্রগুলো আছে সেগুলো দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি অবশ্যই আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। সো আজকে আমরা দেখব হচ্ছে কুমিল্লার ময়নামতি শালবন বিহার, ময়নামতি জাদুঘর এবং হচ্ছে বৌদ্ধ বিহার। ওখানে তিনটা পর্যটক স্থান পাশাপাশি অবস্থান এবং তো আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন ফুল ভিডিওটা জুড়ে। আমরা আজকে একটু সকাল সকাল বের হয়ে চলে এসেছি রেলওয়ে স্টেশনে। তো আমরা এখন আছি রেলওয়ে স্টেশনে এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট থেকে আমরা হচ্ছে ট্রেনে উঠবো সরাসরি কুমিল্লার উদ্দেশ্যে। তো আমরা এখান থেকে যাব হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত। ব্রাহ্মণবাড়িয়া একটা নাইট থাকার পরে ওখান থেকে আমরা যাব হচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে। সো সাথে থাকুন আর দেখতে থাকুন। ধন্যবাদ। আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া। ট্রেন থেকে নেমে আমরা ব্রাহ্মণবাড়িয়ার বাস ধরে সরাসরি ব্রাহ্মণবাড়িয়া চলে আসলাম। তো এখন আমরা এখানে নামার পরে এখানে রাতটা থাকবো, তারপর সকালে সরাসরি কুমিল্লার উদ্দেশ্যে বাস ধরে সরাসরি কুমিল্লা। তো এখানে আমরা এসে রান্না করতেছি, রান্না বাড়া করে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমাবো। ঘুমানোর পরে রাতটা কাটানোর পরে সকালেই বের হয়ে যাব কুমিল্লার উদ্দেশ্যে। যাওয়া হয়েছে নিজের ইচ্ছা, আওয়া হয়েছে বড়ের ইচ্ছা। ওহন মামার বাসায় গেলে মামা ছাড়েনি, এটাই তো চিন্তায় আছি। আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে বের হয়ে গেছি কুমিল্লার উদ্দেশ্যে। তো এখন আমরা কুমিল্লার বাস ধরে সরাসরি যাচ্ছি কুমিল্লাতে। আর এখানে সব কিছু মিলিয়ে একটা গ্রাম্য প্রকৃতি, সব কিছু মিলিয়ে অনেক অসাধারণ লাগছে এবং শীতের একটা ভাইবস সব মিলিয়ে খুব সুন্দর লাগছে, অনেক ভালো লাগা কাজ করতেছে। তো আমরা যাচ্ছি এখন কুমিল্লার উদ্দেশ্যে। আমাদের 3 থেকে 3.5 ঘন্টার মতো লাগবে ব্রাহ্মণবাড়িয়া থেকে। আর আশা করি আপনারা সাথে থাকবেন এবং অবশ্যই ফুল ভিডিওটা এনজয় করবেন। আর একটু হলেও আপনাদের হয়তো ভালো লাগা দিতে পেরেছি। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনিও পেয়ে যান সবার আগে। ধন্যবাদ। আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো বাস জার্নি করে আসার পরে আমরা আসছি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে এসে নামলাম। সো এখন আমরা এখানে গাড়ি থেকে নামার পরে আমরা এখানকার মিনি মাইক্রো বাস ধরে আমরা যাব হচ্ছে কুমিল্লা কোর্টবাড়ি। দেন কুমিল্লা কোর্টবাড়ি থেকে তারপরে যাব হচ্ছে সিএনজি ধরে ময়নামতি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন আর অবশ্যই এনজয় করতে থাকুন ফুল ভিডিওটা। আমরা বাস থেকে নেমে এখানকার মিনি মাইক্রোবাস ধরে আমরা যাব হচ্ছে এখন কুমিল্লা কোর্টবাড়ি। এই ক্যান্টনমেন্ট থেকে কোর্টবাড়ির দূরত্ব 10 থেকে 15 মিনিটের। সো আমরা যাচ্ছি। আর কুমিল্লা শহরটা আসলেই অনেক সুন্দর, অনেক গোছালো একটা শহর, অনেক পরিচ্ছন্ন এবং সব কিছু মিলিয়ে আসলেই অনেকটা সুন্দর লাগছে এবং অনেকটা ভালো লাগছে। তো দিনের আলো প্রায় ফুরিয়ে এসেছে। আমরা আসলে বুঝতে পারছি না ওখানে গিয়ে আসলে কতটুকু সময় থাকতে পারবো আজকে। সো যতটুকু সময় থাকা যায় তো সাথে থাকুন আর দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন ফুল ভিডিওটা। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, তাতে করে আপনিও পেয়ে যাবেন নেক্সট ভিডিও সবার আগে।
আমরা চলে আসছি কুমিল্লা কোটবাড়ি। তো এখন আমরা এখান থেকে সিএনজি ধরে যাব হচ্ছে ময়নামতি শালবন বিহার পর্যন্ত, বৌদ্ধ বিহার এবং ময়নামতি জাদুঘর। তো সাথে থাকুন আর এনজয় করতে থাকুন ফুল ভিডিওটা। ফাইনালি আমরা চলে এসেছি কুমিল্লা ময়নামতি শালবন বিহারে। তো আমরা এখন এখান থেকে টিকিট সংগ্রহ করে আমরা ভিতরে প্রবেশ করব। সো ময়নামতি শালবন বিহার আসলেই অনেকটা সুন্দর এবং সত্যি এখানে একটা মনোরম পরিবেশ এবং অনেকটা সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। তো যেই এখানে আসবেন কিছু সময়ের জন্য হলেও একটা প্রশান্তি খুঁজে পাবেন, মনের একটা প্রশস্তি খুঁজে পাবেন। এখানে সত্যি ভালো লাগার মতো একটা জায়গা, অনেকটা ভালো লাগছে। তো এতদিন শুধু শুনেছি, দেখেছি ফটোতে, আজকে লাইভ এখানে ফিজিক্যালি চলে আসলাম। সো জানি না আপনাদের কেমন লাগছে, আমার তো অবশ্যই এখানে অনেক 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 ভালো লাগছে। তো জায়গাটা বেশ সুন্দর। ভালো লাগে, এনজয় করো। হাই গাইস, আমরা কুমিল্লার লালমাই পাহাড় চলে আসছি। তো ভালো লাগছে, অনেক ভালো লাগছে। অপূর্ব একটা জায়গা, প্রাকৃতিক সিন। আমাদের সবচেয়ে বড় কষ্টের বিষয় হচ্ছে আমরা এখানে সময় দিতে পারলাম না। অল্প সময় সো স্যাড শেষ করতে হয়েছে। যাই হোক, দেখা গেছে অনেক ভালো লাগে কাজ করছে। তো যতটাই দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি এখানে যতই আসা হবে, যতক্ষণই থাকা হবে, মনে হবে কম থাকছি, কিন্তু যতটুকুই থাকছি ততটুকু সময় আমরা এনজয় করতে পারছি। এটাই হচ্ছে মুখ্য বিষয়। I'm alone, I'm alright. ফাইনালি আমরা আসছি ময়নামতি লালমাই পাহাড়ে। তো আমরা এখন বসে আছি, চতুর্দিকে অনেক ভালো লাগে, দিনের আলোটা প্রায় ফুরিয়ে এসছে। আমরা আজকে এখানে বেশি সময় দিতে পারবো না। এখানে কিছু সময় থাকার পরে এখানকার যে মেইন গেট সেটা বন্ধ করে দেওয়া হবে। তো আজকে বেশি সময় থাকা হবে না, অনেকটা ভালো লাগছে। আর কিছু সময় থাকতে পারলে আসলেই হয়তো বা অনেক ভালো লাগতো। তো আজকে আমরা কিছু সময় থাকার পরে এখান থেকে বের হয়ে যেতে হবে। তো অনেকটা সময় দিতে পারলাম না, 15 থেকে 20 মিনিট এখানে থাকলাম। সব কিছু মিলিয়ে আসলেই অনেকটা ভালো লাগা কাজ করতেছে। তো আমরা এখানে আসছি হচ্ছে 4 জনে। তো অনেকটা ভালো লাগা, এখানকার যে প্রকৃতিটা খুবই সুন্দর, সব কিছু মিলিয়ে একটা মনোরম পরিবেশ এবং অনেকটাই ভালো লাগছে। তো খুবই দুঃখজনক যে আজকে আমরা এখানে 15 থেকে 20 মিনিট সময় দিতে পারলাম, আমরা বেশি সময় দিতে পারলাম না। সো নেক্সট কোনো সময় যদি আবারও আসার সুযোগ হয় তাহলে আমরা এখন বের হয়ে যাচ্ছি শালবন বিহার থেকে। তো আমরা এখন যাবো হচ্ছে
তো আপনাদের লাভ নেচার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা সবার আগে পান। ধন্যবাদ। এবং আশা করি আপনাদের অবশ্যই একটু হলেও ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে একটা বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো আজকে আমরা আসছি, অনেকে মিলে অনেক মজা করলাম। তো সারা পথে যদিও অনেকটা ক্লান্তি লেগেছে, কিন্তু ক্লান্তি শেষে এখন এই সময়টায় সত্যি অসাধারণ একটা অনুভূতি তৈরি হয়েছে। তো আজকে দেখা যাক কী হয়, আমরা সারাদিন ঘুরবো, আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে দেখানো আসলেই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আর আমরা হচ্ছে একটি মাইন্ড একবার বিক্ষুব্ধ হয়ে গেছে, সত্যি ভালো লাগার মধ্যে বলে যে বিষয়টা আসলে সেটা সম্পর্কে অনেক পুরনো, প্রায় 5000 বছর আগে পুরনো, যেটা তো আজকে আমরা আসছি, আমাদের সাথে আছে 4 জন শেখ আছে আজকে। তো সবাই ব্যস্ত। হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এই কুমিল্লা ময়নামতি জাদুঘরে অর্জুন আর টাউন। হ্যালো গাইস, হচ্ছে টাউন। তো আজকে আমরা আজকে অনেক মজা করতেছি, অনেক ভালো লাগতেছে। আর ক্যামেরার পিছনে যিনি ভিডিও করতেছেন সে হচ্ছে বাপ্তি। ক্যামেরাটা তোমার দিকে ঘুরাও। আশা করি আপনারা আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। ভালো লাগবে, অবশ্যই অনেক ভালো লাগবে। জায়গাটা আসলে ভালো লাগার মতো একটা প্লেস, যেটা আসলে না আসলে আসলে অনুভব করা সম্ভব না। যদি অন্তত একবার আসেন তাহলে অনুভব করতে পারবেন যে জায়গাটার কতটা সৌন্দর্য এবং কতটা ভালো লাগে কাজ করে। সত্যি অসাধারণ কিছু সময় কাটলো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন, আর অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। আর সবাই সবাই ভালো থাকবেন। তো এখনকার মতো ধন্যবাদ। দেখতে থাকুন আর লাভ নেচার ভিডিওর সাথে থাকুন। সকলকে অনেক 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 ধন্যবাদ, এবং আমাদের পাশে থেকে অবশ্যই একটু হলেও সাপোর্ট করবেন।
আজকে আছি আমরা 4 জন। তো ফার্স্ট অফ অল আমি চলে যাব শাওনের কাছে। তো শাওন, তোমার অনুভূতিটা কেমন এখানে প্রবেশ হ্যালো করার গাইস, পর? আমরা আসছি এখন ময়নামতি। আমরা প্রথমে ময়নামতি জাদুঘর ভ্রমণ করে নিদর্শনগুলো দেখলাম, অনেক মনে হলো ইতিহাসে হারিয়ে গেছিলাম। এখন অনেক আমরা বৌদ্ধ বিহারে যাচ্ছি। এখন বৌদ্ধ বিহারের ভিতরে গিয়ে আপনাদের সাথে কথা হবে আবার। হ্যাঁ, তো এখন চলে যাব আমরা বাপ্পির কাছে। তো বাপ্পি, অনুভূতি কেমন? হ্যালো গাইস, যদি আপনারা ফ্রি থাকেন তবে অবশ্যই এই প্লেসটি এসে ঘুরে দেখবেন। অসাধারণ সৌন্দর্যময় একটা প্লেস। এখানে একই সাথে 3টে প্লেস একসাথে ঘোরা কভার করতে পারবেন, খুবই পাশাপাশি অবস্থিত। যদি চান তাহলে ময়নামতি শালবন বিহার, তারপর হ্যাঁ, ময়নামতি জাদুঘর, জাদুঘর, তারপর এখানে বৌদ্ধ বিহার, মন্দির, 3টা পাশাপাশি অবস্থিত। 3টা রিসোর্টই হ্যাঁ, আর এখানে খুব সুন্দর। আপনি চাইলে ওই যে দেখতে পাচ্ছেন ওখানে আমাদের পিছনে আছে, আমরা ওই একটু যে পরে মন্দিরটা দেখাচ্ছি অবস্থিত। আপনাদের। মন্দিরটা আমাদের পিছনে, দেখা যাচ্ছে না। একটু পরে আমরা ওখানে প্রবেশ করব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন চলে যাবো আমরা অর্জুনের কাছে। তো অর্জুন, অনুভূতি কেমন? হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমাদের যেই প্ল্যানটা ছিল, ট্যুরের যে প্ল্যানটা ছিল, সেই প্ল্যান মোতাবেক কাজ হয়েছে। আশা করি আগামী যে সময়টুকু আমরা কাটাবো সেই সময়টাও ভালো যাবে। সবকিছু মিলিয়ে অনেকটা অসাধারণ একটা ফিল অনুভব করতে পারতেছি। অ্যাকচুয়ালি গতকালকে রাতে যদিও একটু কষ্ট হয়েছে, তবুও অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতে পারছি আমরা। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। অনেক ভালো লাগা ছিল। অনেক ভালো লাগা ছিল। আর এখন আমরা বৌদ্ধ মন্দির একসাথে ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। ওরা এখানে বসন্ত মাসাল সেন্টার ভাবা। ভালো ভালো। বাংলার বাধা বাড়াইছে আমাদের ভাগ্য ভালো না রে। ভাগ্য ভালো না। আমারটা সিজনে পরি একটু সাইডে দাঁড়াইছে। লাভ মারছে। ও পুরার সে আগে একটু ফটোগ্রাফার না ভাই। ও বুঝছি। আমরা এখানে হেভি চাইয়া ট্রাই করছি।
সুন্দর এবং সত্যি একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ এবং জায়গাটা অতি সুন্দর, মানে সুন্দরের চাইতেও সুন্দর। এখানে আসলে মন ভালো হওয়ার একমাত্র কারণ, মানে যে কোনো মন খারাপ হলে এখানে আসলে মন ফ্রেশ হয়ে যাবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তো আজকে আমরা ঢুকছি এই কিছুক্ষণ আগে, তো আমরা আশপাশ দিয়ে একটু ঘোরাফেরা করলাম এবং জায়গাটা আসলেই অনেক সুন্দর। সো দেখতে থাকুন আর আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, তো সাথে থাকুন আর এনজয় করতে থাকুন। ফুল ভিডিওটা ফটোশ্যুট হচ্ছে। বিভিন্ন পোজে বিভিন্ন স্টাইলে ফটোশ্যুট হচ্ছে। হ্যালো গাইস, বাইরে থেকে দেখলে আসলে বোঝা যায় না ভিতরটা কত সুন্দর এবং কত মনোমুগ্ধকর, এবং এখানের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আসলেই অনেক সুন্দর এবং ভাস্কর্যগুলো দেখলে সত্যিই মন ভালো হয়ে যাওয়ার মতো। এবং অনেক পুরনো ঐতিহাসিক ঘটনা আছে এই মন্দিরের পিছনে। এই মন্দিরটি প্রায় পুরনো হবে হয়তো, ধারণা করা যাচ্ছে, সঠিক বলতে পারলাম না। তো আসলেই এখানের কি বলবো, সত্যি অসাধারণ সত্যি। আর আজকে এখানে আমরা আসছি হচ্ছে সকাল 11টার দিকে, আমরা এখানে ঢুকেছি মন্দিরের ভিতরে। তো ফাইনালি আসলেই এতদিন হয়তো ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি, কিন্তু আজকে সরাসরি এখানে সরাসরি চলে আসলাম এবং সরাসরি দেখতেছি, দেখে আসলেই অনেক ভালো লাগতেছে। তো আপনার সাথে থাকুন আর দেখতে থাকুন আর অবশ্যই ফুল ভিডিওটা উপভোগ করতে থাকুন। ধন্যবাদ।
যারা আমি তিনজনেই চলবো। তো এই হচ্ছে শাওন আর বাপ্পি, ওরা হচ্ছে এই এখানকার বিখ্যাত রসমালাইয়ের জন্য লাইনে দাঁড়িয়েছিল এতক্ষণ। তো ফাইনালি ওরা রসমালাই হাতে পেয়েছে এবং নিয়ে এসেছে। তো এখন অনুভূতি কেমন, ওখানে কিরকম কি ছিল? দাঁড়ানোর পরে এই রসমালাইটা হাতে পেলাম, আমরা খুবই আনন্দিত যে মিষ্টির দোকানে লাইন দিয়ে মিষ্টি কেনা লাগে আমি কখনো জানতাম না। পেয়ে আমরা আবেগী হয়ে গেছি একদম। আর একটা কথা বলি, এই মিষ্টির দোকান থেকে মূলত কুমিল্লার যে ফেমাস রসমালাই যে বিষয়টা ছড়িয়ে পড়ে, মাতৃভান্ডার এখানকার, হ্যাঁ মূলত এই দোকানকে কেন্দ্র করে কুমিল্লা হ্যাঁ রসমালাই এখানকার হচ্ছে এই মাতৃভান্ডারে যে রসমালাইটা পাওয়া যায় এটা হচ্ছে অনেক বিখ্যাত, অনেক পূর্বকাল থেকেই। তো এই জন্য এখানে থেকে রসমালাই নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে তারপর রসমালাইটা নিতে হয়। প্রবলেমটা হচ্ছে যে আমাদের যে আমরা তো বাঙালি, তাই তো বলতেই হবে আসলে বাঙালিদের ডিমান্ড একটু বেশি থাকে, সেখানে একটু বেশি হয়ে যায়, মানে জিনিসটা ভালো লাগে বেশি, হ্যাঁ সেই জিনিসটা বেশি দাম হয়ে যায় এবং তার বেশি ডিমান্ড হয়ে যায়। না না না, এখানে মূলত এখানে দামটা স্টেবল, তারা মূলত কোয়ালিটির উপর বেশি ফোকাস করে, যে কারণে আপনারা দেখতেই পারবেন যে এখন বর্তমানে প্রায় 40 জনের একটা লাইন দাঁড়িয়ে আছে এই মিষ্টির দোকানে। এখানে আপনারা 4 কেজির বেশি কেউ মিষ্টি কিনতে পারবেন না, বুঝতে পারছেন। আপনাদের আগেই লাইনের যে অবস্থাটা সেটা দেখিয়েছি। তো ফাইনালি মিষ্টিটা আমাদের হাতে এসে পৌঁছেছে। তো অবশ্যই আমরা একটু পরে অবশ্যই মাতৃভান্ডার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আমরা কুমিল্লা থেকে ব্যাক করতেছি ঢাকার উদ্দেশ্যে আবার। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর অবশ্যই ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।